স্যামসাং ব্র্যান্ডের কত লিটার? মেটাল বডি, এটা 600 লিটার। 600 লিটার। কি ব্যাপার, পার্ট দুটো খুললো কেন ভাই? এদিকে ডাবল পার্ট ভাই। ডাবল পার্ট? জি ভাই। এক পাশে হচ্ছে নরমাল আর এক পাশে ডিপ। ডিপ সবকিছু ওকে আছে? সবকিছু ওকে আছে। এবং এখানে ওয়াটার ডিসপেন্সার আছে? ওয়াটার ডিসপেন্সার আছে। এই বাটন টাটন সবকিছু কাজ করে তো? সম্পূর্ণ কাজ করে। আচ্ছা, এখানে কি সিস্টেম আবার একটু দেখেন খুলে। এটা ভাই এই পার্টটা খুলতে পারবেন, এই পার্টটা হচ্ছে মেটাল বডি, এটাও আপনি খুলতে পারবেন, সম্পূর্ণ মেটালের। আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার? এই ফ্রিজটা 600 লিটার। দাম কেমন যাচ্ছে? দাম চাচ্ছি আপনার 1,50,000। ফয়সাল বলক মানে অফার 1,30,000। 1,30,000 আরো 10 কম, 1,20,000। 1,20,000 ফিক্স 1,20,000 টাকা ফিক্স। এবং কুরিয়ার সার্ভিস ফ্রি কুরিয়ার চার্জ ফ্রি 64 জেলায়। 64 জেলা।